এবার আমরা জানব জোমলাতে কিভাবে টেমপ্লেট ইনস্টল করতে হয় এবং ইনস্টলকৃত টেমপ্লেটকে ব্যবহার করতে হয়। এই কাজটি করার জন্য প্রথমেই অ্যাডমিনিস্ট্রেটরে লগ ইন করতে হবে, অর্থাৎ জোমলার ব্যাকএন্ডে প্রবেশ করতে হবে। আমি এখন জোমলার ব্যাকএন্ডে প্রবেশ করব। ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড SOHAG123, দেন ক্লিক লগ ইন। আমরা জোমলার ব্যাকএন্ড উইন্ডো দেখতে পাচ্ছি। এখান থেকে এক্সটেনশন মেনু থেকে ইনস্টল আনইনস্টল ক্লিক। আমরা এক্সটেনশন ম্যানেজার উইন্ডো দেখতে পাচ্ছি। এখান থেকে ব্রাউজারে ক্লিক করে আমাদের ইনস্টলকৃত টেমপ্লেটকে দেখে দিতে হবে। সিলেক্ট and then open and upload file and install। আমাদের টেমপ্লেট ইনস্টল হয়ে গেছে। এখানে একটি মেসেজ দিচ্ছে ইনস্টল টেমপ্লেট সাকসেস, অর্থাৎ আমাদের কনফার্মেশন মেসেজ দিচ্ছে যে টেমপ্লেট ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে টেমপ্লেটকে সেটিং করতে হবে। এজন্য এক্সটেনশন থেকে টেমপ্লেট ম্যানেজারে ক্লিক। আমরা একটু আগে যে টেমপ্লেটটি ইনস্টল করেছিলাম সেটি এখানে দেখতে পাচ্ছি। এখন এই টেমপ্লেটকে ডিফল্ট হিসেবে সেটিং করার জন্য অপশন বক্সটি চেক করতে হবে, দেন ডিফল্ট বাটনে ক্লিক করতে হবে। ডিফল্ট আমরা দেখতে পাচ্ছি টেমপ্লেটটি ডিফল্ট হিসেবে সেটিং হয়ে গেছে। এখন আমরা টেস্ট করার জন্য ফ্রন্ট এন্ডে যাব, ওয়েলকাম টু ফ্রন্ট পেজ and then click refresh। আমরা আমাদের ইনস্টলকৃত টেমপ্লেটটি দেখতে পাচ্ছি। পরবর্তী অধ্যায়ে আমরা টেমপ্লেট নিয়ে ডিটেইলস আলোচনা করব। 5.3 টপিকটি এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।